একটা চীনা মেয়ে তার নিজের বাগানে এসে দাঁড়াল। বাগানটি ছিল সবুজে ভরা, চারদিকে ফুল আর ফলের গাছের সমাহার। সে ভালোবাসা দিয়ে তার ডালিম গাছটির যত্ন নিত। ধীরে ধীরে গাছে অনেকগুলো লাল টুকটুকে ডালিম ফল ধরতে শুরু করল। ফলগুলো বাতাসে দুলে যেন ছোট ছোট লাল লণ্ঠনের মতো লাগছিল। মেয়েটি খুব খুশি হয়ে গাছ থেকে পাকা ডালিমগুলো তুলে বাড়িতে নিয়ে গেল। সে সেগুলো যত্ন করে ঝুড়িতে সাজিয়ে রাখল। পাশে ছিল ছোট ছোট আঙুরের থোকা। সবুজ আর বেগুনি রঙের আঙুরগুলো দেখতে যেন মুক্তোর মতো ঝলমল করছিল। তার বাগানটি শুধু ফলের নয়, ছিল তার ভালোবাসা আর পরিশ্রমের এক সুন্দর গল্প। মেয়েটি প্রতিদিন ভোরে বাগানে যেত। সকালের নরম রোদ আর শিশির ভেজা পাতার স্পর্শ তার মনকে ভরে দিত আনন্দে। সে ডালিম গাছের পাশে দাঁড়িয়ে আলতো করে পাতাগুলো ছুঁয়ে দেখত, যেন গাছটিও তার সাথে কথা বলছে। পাখিরা এসে ডালে বসে মিষ্টি সুরে গান গাইত, আর চারদিকে এক শান্ত সুন্দর পরিবেশ তৈরি হতো। একদিন সে তার ছোট ঝুড়ি নিয়ে আবার বাগানে গেল। ডালিমের পাশাপাশি সে আঙুরের গাছ থেকেও পাকা ফল তুলতে লাগল। ছোট ছোট আঙুরগুলো থোকা থোকা হয়ে ঝুলছিল, দেখে তার মনে হচ্ছিল যেন আকাশের তারা নেমে এসেছে গাছের ডালে। সে খুব যত্ন করে প্রতিটি ফল তুলল, যাতে কোনোটি নষ্ট না হয়। বাড়িতে ফিরে সে ফলগুলো ধুয়ে পরিষ্কার করল। তারপর সুন্দর করে একটি থালায় সাজিয়ে রাখল। তার মা এসে হাসিমুখে বললেন, তোমার বাগানটা সত্যিই খুব সুন্দর হয়েছে। মেয়েটি লজ্জা পেয়ে মৃদু হেসে বলল, আমি তো শুধু ভালোবাসা দিয়ে যত্ন করি। সন্ধ্যায় তারা সবাই মিলে সেই মিষ্টি ডালিম আর রসালো আঙুর খেতে বসল। ফলের স্বাদে ছিল পরিশ্রমের মাধুর্য আর ভালোবাসার ছোঁয়া। সেই দিন থেকে মেয়েটি আরও বেশি যত্ন নিতে লাগল তার বাগানের, কারণ সে বুঝেছিল যত্ন আর ভালোবাসা দিলে প্রকৃতি তার সেরা উপহার ফিরিয়ে দেয়। ছোট ছোট আঙুরগুলো থোকা থোকা ঝুলে থাকে। সবুজ বেগুনি রঙে তারা চোখ জুড়িয়ে দেয়। মুক্তোর মতো চকচকে, নরম আর গোল, খেতে মিষ্টি রসে ভরা প্রতিটা ছোট ফল। হাওয়ায় দুলে দুলে হাসে আঙুরের গোল গোল দানা, খেলে মনে লাগে যেন মধুরী খাজানা। ছোট্ট শিশু খুশি হয়ে হাতে তুলে নেয়, একটি খেয়ে হাসতে হাসতে আরেকটি